ফুটন্ত পানিতে সিদ্ধ করে মজাদার সজিনা ভর্তা। মুখরোচক সজিনা ভর্তার নতুন রেসিপি। ওয়েলকাম ভুংভাং আইডিয়া চ্যানেল। প্লিজ সাবস্ক্রাইব ভুংভাং আইডিয়া চ্যানেল। প্রিয় দর্শক, আবারও স্বাগত ভুংভাং আইডিয়া চ্যানেলে। আজকে সজিনা দেখতে পাচ্ছেন, এই সজিনা দিয়ে নতুন একটা রেসিপি করব। এই সজিনা ধুয়ে চুলায় বসাইয়া দিয়েছি, অলরেডি সিদ্ধ করব। সিদ্ধ করে সজিনার ভর্তা কিভাবে করব তা দেখতে থাকুন আমাদের ভিডিওটি। এর সাথে আমি এই মরিচ দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য, ঝাল মরিচ দিয়ে দিলাম কয়েকটা, সিদ্ধ হবে। এটা আমি চুলা ধরাই দিছি, অল্প একটু জাল চলতেছে, আর একটু বাড়ায় দেই। এই দিলাম বাড়ায়, এবার ঢেকে দিব। এই সজনেটা সিদ্ধ হোক, তারপরে দেখাচ্ছি আজকে সজনে ভর্তা কিভাবে করতে হয়। দেখতে থাকুন ভুংভাং আইডিয়া চ্যানেল। এখন নামিয়ে নেব সজনা ভর্তা রেসিপি। এই দেখেন কিভাবে করব, দেখেন। সাজনা ভর্তা, সজিনা, সাজনা, সজনে যেটাই বলেন, সজনে ভর্তা। কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে ভর্তা হবে। চলুন আমরা পরবর্তী প্রসেসে চলে যাই। প্রিয় দর্শক, এই যে সিদ্ধ করা হয়ে গেছে, পানিগুলো ছেঁকে তারপরে আমি সজনাগুলো এখানে রেখেছি। এখানে সিদ্ধ মরিচগুলো রয়েছে, এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি, রয়েছে লবণ, আর খাঁটি সরিষার তেল, খানিকটা ভাজানো। তা আমরা এখন প্রসেসিংগুলো দেখাচ্ছি। এই যে এইভাবে করতে হয়, সজনাগুলো ফেটে তারপরে দেখেন কিভাবে করি। তারপরে এই চামচ দিয়ে এই মূল মশলাগুলো এভাবে কাঁচে নিয়ে আমরা ডাঁটাটা ফেলে দিব। এইগুলো হলো ভর্তা করবো। এই হয়ে গেল, ফেলে দিলাম। এই যে এইভাবে আমরা প্রত্যেকটা অংশ, প্রত্যেকটা সাজনা আমরা এইভাবে বেছে বেছে নিয়ে নিব। এই সাজনা ভর্তার নতুন একটা পদ্ধতি, দেখে নেন, আপনারা করে খাবেন। খুবই সুস্বাদু এবং ঔষধি গুণ সম্পন্ন। সাজনাগুলো একটু বেশি মোটা হলে ভালো হয়, তাহলে ভিতরে মাল বেশি থাকে। এইভাবে হেঁটে নিয়ে এভাবে সবগুলো করে নিচ্ছি। দেখতে থাকুন ভুংভাং আইডিয়া চ্যানেল। আজকের রেসিপি সজনে ভর্তা। এটা ভাতের সাথে খাইতে অনেক টেস্ট। বিচিওয়ালা সজনা হলে বেশি ভালো হয়। সিদ্ধ করে নেওয়া হয়েছে, ঔষধি গুণ সম্পন্ন সজনা, সজনে। এইভাবে সাজনাগুলো পুরো ছাড়িয়ে নিয়ে, এরপরে দেখেন কতগুলো ছাড়ানো হয়ে গেছে। এখন শেষ, আর 2-3টা আছে, সবগুলো ছাড়িয়ে নিচ্ছি।
যে ছাড়ানো হয়ে গেল। এখন পেঁয়াজ মরিচ ডলে এর সাথে মিশিয়ে হাতে ভর্তা করতে হবে। খাঁটি সরিষার তেল দিয়ে দিচ্ছি, সেই রকম একটা ফ্লেভার বেরিয়েছে। না বানাইলে বা না খাইলে বুঝতে পারবেন না কি একটা জিনিস আর কি একটা স্বাদ, একদম মুখে লেগে থাকার মতো। দর্শক এই দেখেন কি সুন্দর একটা মুখরোচক, মুখে জিভে জল বের করে নিয়ে মুখরোচক একটা সজনে ভর্তা হয়ে গেল। এখন শুধু খাবার অপেক্ষা। গরম ভাতের সাথে খালিও খাইতে পারেন, ও সেই রকম একটা টেস্ট ফ্লেভার। তো প্রিয় দর্শক, এই যে হয়ে গেল সজনে ভর্তা। আপনারা ফালাইবেন আর আত্মা ভরে খাবেন। খুবই সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছে। আপনারা বানাবেন আর আত্মা ভরে খাবেন গরম ভাতের সাথে। সজনে ভর্তার রেসিপিটা দেখলেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অবশ্যই। আর ভুমভাং আইডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটন বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ আপনাদের সুস্থ রাখুক। আজকের মতো এই পর্যন্তই। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। প্লিজ সাবস্ক্রাইব ভুমভাং আইডিয়া চ্যানেল। লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।